হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি, যা শুনলে সত্যি তোমাদের জীবন বদলে দেবে। এক ব্যক্তি নিজের গ্রাম পরিত্যাগ করে অন্য গ্রামে বসবাস করার কথা ভাবছিলেন, কিন্তু তার মনে সংশয় ছিল যে যে গ্রামে তিনি যেতে চলেছেন আদৌ সেই গ্রামটি ভালো হবে কি না। তাই তিনি সেই গ্রাম বসবাস শুরু করার আগে সেই গ্রামেরই এক প্রবীণ ব্যক্তির কাছে গেলেন এবং জানতে চাইলেন, আপনি কি মনে করেন এই গ্রামটা থাকবার জন্য কতটা উপযুক্ত, এই গ্রামের মানুষরা কেমন প্রকৃতির। সেই প্রবীণ ব্যক্তিটি লোকটির করা প্রশ্নের উত্তর না দিয়ে বরং তার কাছেই একটি প্রশ্ন করলেন, আপনি যে গ্রাম থেকে এসেছেন সেই গ্রামের মানুষরা কেমন প্রকৃতির ছিল। উত্তরে লোকটি জানাল, তার পূর্বেকার গ্রামটি একেবারে জঘন্য প্রকৃতির ছিল, সেখানকার মানুষজন ছিল নোংরা প্রকৃতির, ঠিক তেমনি ছিল লোভী, তারা সর্বদাই রেগে থাকত আর কথায় কথায় ঝগড়া করত, লোককে ঠকানো আর চুরি করা ছিল তাদের প্রধান কাজ। তখন সেই প্রবীণ মানুষটি লোকটিকে জানাল, আপনার পক্ষে মনে হয় আমাদের এই গ্রামে থাকা খুব একটা উপযুক্ত হবে না, কারণ এই গ্রামের মানুষরাও অনেকটাই এই রকম প্রকৃতিরই। প্রবীণ ব্যক্তির উক্তি শুনে লোকটি চলে গেল। এর পরের দিন আবারও অন্য একটি লোক সেই গ্রামে বসবাসের জন্য এলো এবং সেই লোকটিও পূর্বের লোকটির মতো ওই প্রবীণ ব্যক্তির কাছে একই প্রশ্ন করল। উত্তরে প্রবীণ ব্যক্তিটি তাকেও জিজ্ঞাসা করলেন, তিনি যেখান থেকে আসছেন তার পূর্ব গ্রামটি কেমন ছিল। উত্তরে দ্বিতীয় লোকটি জানাল, তার আগের গ্রামের মানুষরা খুবই সুন্দর ও ভালো ছিলেন, তারা একে অপরকে সাহায্য করতেন, বিপদে আপদে পাশে থাকতেন, পরস্পরকে শ্রদ্ধা করতেন এবং সবথেকে বড় বিষয়, নিজের গ্রামকে তারা খুবই পছন্দ করতেন, আমরা সকলেই সেখানে মিলেমিশে থাকতাম। লোকটির কথা শুনে প্রবীণ ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিকে জানালেন, এই গ্রামটিও এই রকমই প্রকৃতির। আসলে বন্ধুরা, জীবনে তুমি তোমার আশেপাশের পরিবেশ ও মানুষকে যেভাবে দেখবে, জীবনও ঠিক সেইভাবেই তোমাকে দেখাবে। যদি তুমি তোমার আশেপাশের মানুষ ও পরিবেশের মধ্যে কেবলমাত্র তাদের নোংরা লোভী স্বার্থপর অংশটিকে দেখতে থাকো, তাহলে তোমার প্রকৃতিও সেই রকমই হয়ে যাবে। আর যদি তাদের মধ্যে ভালো বিষয়গুলিকে দেখতে থাকো, তাহলে বিশ্ব সেভাবেই তোমার কাছে ধরা দেবে। এই জন্যই বলা হয়, বি গুড টু দ্য ওয়ার্ল্ড অ্যান্ড দ্য ওয়ার্ল্ড উইল বি গুড টু ইউ, গিভ লাভ টু দ্য ওয়ার্ল্ড অ্যান্ড দ্য ওয়ার্ল্ড উইল গিভ লাভ ইউ।